আমার মৃত্যুর সংবাদ শুনে তুমি কান্না করবে, অথচ আমি তো কতদিন চেয়েছি তুমি একটিবার আমাকে অনুভব করো, একটিবার সত্যিটা স্বীকার করো। তবে মৃত্যু যেন শেষ পর্যন্ত সত্যটা তোমার মুখ থেকে বের করে আনলো, প্রশ্নপত্রের মতো ফাঁস হয়ে গেল। তুমি আমায় ভালোবাসো, কিন্তু এখন আর সেই ভালোবাসার কোনো মূল্য নেই। এটা এখন শুধু দেরি হয়ে যাওয়া একটা স্বীকারোক্তি, যার উত্তর দেওয়া কেউ নেই। তুমি হয়তো আমার নাম ধরে কাঁদবে, কিন্তু সেই ডাক আর কেউ শুনবে না। তুমি হয়তো আমার পুরনো মেসেজগুলো পড়বে, কিন্তু রিপ্লাই দেওয়ার কেউ থাকবে না। তুমি হয়তো আমার ছবিগুলো দেখে রাত জাগবে, কিন্তু আমি তখন শুধুই অতীতে ধুলো জমে থাকা স্মৃতি। এক সময় আমি চেয়েছিলাম তুমি আমার ভালোবাসার উত্তর দাও, তুমি মুখ ফেটে বলো থেকে যাও, কিন্তু তুমি কিছুই বলনি। তুমি কেবল সময় নিয়ে খেলেছিলে। এক সময় আমি চেয়েছিলাম তুমি আমার ভালোবাসার উত্তর দাও, তুমি মুখ ফুটে বলো থেকে যাও, কিন্তু তুমি কিছুই বলনি সেদিন। তুমি কেবল সময় নিয়ে খেলেছিলে, যে সময় শেষমেশ আমাকে নিয়ে গেছে চিরদিনের জন্য। এখন তুমি বলছো আমি তোমায় ভালোবাসি। হাস্যকর না? একজন মৃত মানুষকে ভালোবাসার কথা বলার কি কোনো মানে হয়? তবু আমি যদি কোথাও থাকি, যদি কোথাও আমার অস্তিত্ব বেঁচে থাকে, তাহলে জেনে রেখো আমি তোমার কান্নার প্রতিটি বিন্দুতে বাস করব, একটা অসমাপ্ত গল্প হয়ে, একটা সময় মতো ফাঁস না হওয়া প্রশ্নের উত্তর হয়ে। সে যখন চলে গেল আমার ভেতর কিছু আর ঠিক থাকলো না। যতটা চেষ্টাই করি নিজেকে আর গুছিয়ে নিতে পারি না। হিসেব কষে কষে সব কিছু চলছিল, এমন এক জায়গাতে এসে সব কিছু যেন হোঁচট খেয়ে পড়ে গেল। আমার ভেতর আর কিচ্ছুই সঙ্গত নয়। বাহ্যিকভাবে যতই ঠিক থাকার চেষ্টা করি, ভেতরে ভেতরে কিছু ছুটে চলে যায়। সে চলে যাওয়ার পর আমার পৃথিবী একেবারে এলোমেলো হয়ে গেছে। এখনও মনে হয় তাকে ফিরে পাওয়ার পথটা আমি ভুলে গেছি। এখনও প্রতিটি মুহূর্তে যতটা হাসি, যতটা কথার ভার, ততটাই শূন্যতা। হঠাৎ করে মনে হয় সব কিছু এতটুকু থেমে গেছে। তুমি নেই, আর আমি যেন কোথায় হারিয়ে গেছি। সব কিছু হয়ে উঠেছে ভগ্ন। যতটা চেয়েছি তাকে আঁকড়ে ধরে রাখতে, ততটাই ঘাটতি থেকেছে। এমনকি নিজের থেকে নিজেকে আমি হারিয়ে ফেলেছি। এলোমেলো হওয়া মানে কি শুধু কষ্টের মুহূর্তগুলো, নাকি এর মধ্যে কোনো চিহ্ন থাকে, যেখানে আমি আবার নিজের হয়ে উঠব, যেখানে সব কিছু আবার সোজা হয়ে যাবে? সে চলে যাওয়ার পর কিছুটা হারানো আর কিছুটা খুঁজে পাওয়ার মাঝে আমার এলোমেলো হওয়া। তবে জানি একদিন ঠিকঠাক হয়ে উঠব, যদিও এখনও আমি সে ছেড়ে যাওয়ার পর এলোমেলো হয়ে গেছি। হুটহাট মন খারাপ হলে চাঁদের সাথে কথা বলি, সে কিছু বলে না, শুধু চুপচাপ শোনে। একটু বিরক্ত হয় না, একটুও প্রশ্ন করে না, শুধু নিজের মলিন আলোয় আমাকে জড়িয়ে রাখে, যেন বলছে আমি আছি, তোমার জন্য আছি। অনেক রাত পার হয়ে গেছে, আমি একা জানলার পাশে বসে থেকেছি, শূন্য দৃষ্টিতে তাকিয়ে থেকেছি তার দিকে, আর মনে মনে বলছি তুমি তো জানো কেমন লাগে না বলা কথাগুলো বুকের মধ্যে চেপে রাখতে। তুমি তো জানো কেমন লাগে এমন একা একা বেঁচে থাকতে। সে কোনো দিন জবাব দেয়নি, শুধু আপন খেয়ালে আকাশে ভেসে বেরিয়েছে, যেমন আমিও ভেসে বেড়াই সময়ের স্রোতে। কখনো কারোর কাছে থাকার অধিকার চাইনি, শুধু একটু শোনার, একটু বোঝার আশায় দিন কেটেছে। আমি চাঁদকে জিজ্ঞেস করি, তুমি কি কখনো ক্লান্ত হও না? প্রতিদিন এই একলা আকাশে ঝুলে থাকতে কষ্ট হয় না?
সে উত্তর দেয় না, হয়তো দিতে পারে না। তবু তার মলিন আলো যেন বলে, তুমি তো আমার মতোই, একা কিন্তু সকলের। আলো ছড়ালেও কারোর কাছে যাওয়ার অধিকার নেই। অনেকে চাঁদ দেখে প্রেমের কবিতা লেখে, অনেকে তার সৌন্দর্যে মুগ্ধ হয়, কিন্তু কেউ বোঝে না তার ভেতরের একাকিত্ব কতটা গভীর। কেউ জানে না সে প্রতি রাতে কতটা নিঃসঙ্গ থাকে। আমার গল্পটাও চাঁদের মতোই। সবাই ভাবে আমি ঠিক আছি, আমি আলো ছাড়াই, কিন্তু কেউ দেখে না আমার ভেতরের আধার। কেউ বোঝে না আমি নিজেও মাঝে মাঝে নিজেকে খুঁজে পাই না। তাই তো আমি হুট আর মন খারাপ হলে চাঁদের সাথে কথা বলি, কারণ সে বোঝে কেমন লাগে নিজের ভেতরের কষ্টগুলো কাউকে না বলে চুপচাপ রেখে দিতে। সে বোঝে ভালোবাসা পাওয়ার চেয়ে অপেক্ষা করা কতটা কঠিন। সে বোঝে আপন মানুষ থেকেও কেমন লাগে একা হয়ে যাওয়া। আমি জানি চাঁদ আমার কথা কাউকে বলবে না, সে শুধু শুনবে, যেমন সে যুগের পর যুগ শুনে এসেছে। একা মানুষের না বলা কথা, নিঃশব্দ কান্না। তবু আমি প্রতি রাতে চাঁদের সাথে কথা বলি, কারণ সে একমাত্র শ্রোতা। সে পালিয়ে যায় না, সে বদলায় না, যে প্রশ্ন করে না, শুধু চুপচাপ আমার মন খারাপের সাক্ষী হয়ে থাকে। তোমার নীরব ব্যবস্থাপত্র যেন এক দিশেহারা যাত্রার মানচিত্র, যেখানে পথের শেষে নেই কোনো আশ্রয়, নেই কোনো নিরাময়ের প্রতিশ্রুতি। ডাক্তারের চিহ্নিত ওষুধটা কি ভুল, নাকি রোগটাই হৃদয়ে লুকিয়ে? তোমার শিকারহীন জীবনের পাতায় একা একা লিখে চলি বেদনার উপাখ্যান। ভুলটা কোথায়? সময়ের অবহেলা নাকি তোমার দূরত্ব? তবু জানি তোমার নীরব ব্যবস্থাপত্রে কখনো প্রশান্তি আনবে না। জন্মদাগের মতো তুমিও চলে গিয়ে থেকে গেছো, মুছে যায় না তোমার স্মৃতি। মোছার কোনো কায়দা কৌশলও নেই। তোমার ছোঁয়া, তোমার কথা এখনো ত্বকে লেগে আছে অমলিনভাবে। সময়ের নীরব প্রবাহেও তোমাকে মুছতে পারি না। যতই দূরে যাও, তোমার অস্তিত্ব রয়ে যায় হৃদয়ের কোণে। তুমি এক দাগ, যা মুছে ফেলার নয়, বরং বয়ে নিয়ে চলার। আমারে কেউ চাইল না, মুখে একটু দরদ নিয়ে কেউ বলল না তোরেই লাগবে, কেউ বলল না তুই ছাড়া আমি বাঁচব না, কেউ একবার হাতটা ধরে বলল না তুই থাকলে আমি সব পারবো। জীবনের প্রতিটা মোড়ে ভেবেছি এবার হয়তো কেউ আসবে, কেউ বলবে তুই আমার সব, কিন্তু প্রতিবারই দেখি আমি একা দাঁড়িয়ে আছি ভিড়ের মাঝে। আমি যেন একটা অদৃশ্য মানুষ, কেউ দেখে না, কেউ খোঁজেও না। আমি তো তেমন কিছু চাইনি, একটু ভালোবাসা, একটু যত্ন, একটুখানি জায়গা, এইটুকুই তো চেয়েছিলাম। কিন্তু কেন যেন এই চাওয়াটুকু আমার জন্য বেশি হয়ে যায়। আমার মুখে কি এমন কিছু লেখা যা বলে দেয় একে চাইতে নেই? রোজ রাতে ঘুমানোর আগে ভাবি, কেউ যদি এসে বলতো তুই আমার সকাল, কেউ যদি বলতো তুই আমার হাসি, কেউ যদি অত্যন্ত একবার চোখে চোখ রেখে বলতো তুই আমার সব কিছু। কিন্তু এসব তো শুধু গল্পে হয়, বাস্তবে আমি শুধু একা। আমার কষ্টগুলো যেন আমায় ছেড়ে যেতে চায় না, তারা আমার সঙ্গী হয়ে রয়ে গেছে, ঠিক যেমন কেউ কখনো আমার সঙ্গী হতে চায়নি। তুমি যদি কখনো আমার কথা ভাবো, জানো আমি এই দুঃখের সমুদ্রে ভেসে আছি, হয়তো ডুবে যাচ্ছি, হয়তো বাঁচার আশা ছেড়ে দিয়েছি, তবু অপেক্ষা করেছি একবার, শুধু একবার কেউ বলুক তুই ছাড়া আমি অসম্পূর্ণ।